সো হ্যালো গাইস, নিতা দেবনাথ লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো যে আমার অবস্থাটা কি। গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। এই দুদিন তো আরও বেশি খারাপ ছিল, আজকে তবুও আওয়াজ বের হচ্ছে গলা দিয়ে। তো আজকে মানে অনেকদিন পর আবার একটা ভিডিও বানাচ্ছি আর একটা ব্লগ বানাচ্ছি। বেশি বড় হবে না, একটা ছোট ব্লগই হবে। তো এখন বিকেল হয়ে গেছে, তো তোমরা ভাবছো যে এখন আমি কেন ব্লগ বানাচ্ছি। আজকে একটা সারপ্রাইজ এসছে, মানে আমার বর আমাকে সারপ্রাইজ দিয়েছে, একটা গিফট দিয়েছে। সো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখা যাক কি গিফট দিয়েছে। এই দেখো, এটা হলো সেই সারপ্রাইজ গিফট। বলো তো এটা কি? তোমাদের বলতে হবে না, আমি দেখাচ্ছি। তোমরা তো থাম্বনেল দেখেই তো বুঝতে পারবে, টাইটেল আর থাম্বনেল দেখে আর কি বলবো বলো। তো যাই হোক, এটাকে এখন আমি আনবক্সিং করি, ঠিক আছে? খুলতে পারে না রে, এমনি ঠেললেই খুলে যাবে। আরে খুলছে না, খুলছে না, ওইভাবে টানে কেউ। এই দেখো, এটাকে বাইরে বের করা, ঠিক আছে? এই দেখো গিফটটা। আর এটা হলো ম্যানুয়াল দিয়েছে। এখানে 1 ইয়ার ওয়ারেন্টি দেওয়া আছে, 1 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। এই দেখো, এই সামনে আসো না, তো দূরে চলে গেছে। এখানে 1 বছর ওয়ারেন্টি, ঠিক আছে? আর এটা হলো বাটারফ্লাই কোম্পানির। এটা আমাকে ফ্লিপকার্ট থেকে আমার বর কিনে দিয়েছে। দেখো কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এটা কিন্তু পুরোটাই একদম গ্লাস প্লেটেড, তাই না? গ্লাস প্লেটেড। তো চলো এখন এটা অন করি, অন করে তোমাদেরকে দেখাই। তো চলো। সো বন্ধুরা দেখো, এখানে এটা কানেকশন করা হয়েছে। এটা এখন অন করছি। এই দেখো, দেখো চা বানাবো, ঠিক আছে? জল দিয়েছি, চা হবে। দেখি আগে জলটা গরম হয় নাকি, তারপর চিনি দেব। জল গরম হওয়া দেখো শুরু হয়ে গেছে। দেখো জল গরম হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আর দেখো, দাও চিনি, দাও চিনি, দাও দাও না, একবারে ফুটে যাবে। চিনি দিচ্ছে, চা লাগবে, চা হচ্ছে। সো প্রথমেই চা দিয়ে উদ্বোধন হচ্ছে আমাদের ইন্ডাকশনটা, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে, আর ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চা হচ্ছে, চায়ের পাত্তি, চায়ের পাত্তি নিয়ে আসো, নিয়ে সামনে রেখে দাও। পজ করার সিস্টেমও আছে। দেখো এখানে পজও হয়, ঠিক আছে? এখানে পজও হয়, এখানে পজ দেওয়া আছে, প্রিসেট আছে, টাইমার আছে, সব আছে এখানে। টেম্পারেচার এখন বড় কথা আছে। আচ্ছা, আমাদের হয়ে গেছে। সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আবারও বলছি। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে আমার চ্যানেলের সবকটি ভিডিওর আপডেট আগে পাওয়ার জন্য।
তো বন্ধুরা এখন আমাদের চা তো হয়ে গেছে দেখো, আর আমরা এখন চা খাবো। তো চলো বন্ধুরা, টাটা। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অফ করে দাও।